বহুদিন ধরে মুসলিমদের সতর্ক করার চেষ্টা করছি, হিন্দু মুসলিম সম্প্রীতি বজায় রাখার জন্য ধারাবাহিক ভিডিও বানাচ্ছি। কিন্তু তার মধ্যেও ভারতবর্ষ জুড়ে ঘটে চলেছে এমন এমন কিছু ঘটনা যেগুলো দেখার পরে অনেকেই ভাবছেন ভক্তদের সংখ্যা কি সত্যি সত্যি বাড়ছে। মুশকিলটা হচ্ছে এইগুলো যারা ভাবছেন তারা দুর্বল মানসিকতার। আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে সবথেকে বড় বিপদে আছে বিজেপি আরএসএস তথা ভক্তরা। কারণ তাদের এই উস্কানিতে, তাদের এই ষড়যন্ত্রে সাধারণ মানুষের অংশগ্রহণ দিনকে দিন কমছে। এদের পিছন থেকে সমর্থন উঠে যাচ্ছে সাধারণ মানুষের, এবং তাই তারা নতুন নতুন করে ষড়যন্ত্র এবং পায়ে পা লাগিয়ে ঝগড়া করার চেষ্টা করছে। এখন মুশকিল হচ্ছে মুসলিমদেরকে এই ষড়যন্ত্র থেকে কী করে বাঁচানো যায়, দেশকে দাঙ্গার হাত থেকে, খুনোখুনির হাত থেকে বাঁচানো যায়। এই জন্য ধারাবাহিক বহু তথ্য বা বহু ভিডিও সামনে এসেছে। কিন্তু আপনাদেরকে আজকে যে ভিডিওটি বা যে কথাগুলো বলবো সেটা একটু অন্যরকম। এর আগে কোনো ভিডিওতে আমি এই কথাগুলো বলি। প্রথমত, মুসলিমরা এই ষড়যন্ত্র থেকে বাঁচার একটা সহজ উপায় হচ্ছে মসজিদে সিসিটিভি ক্যামেরা লাগানো। এটা অনেকে বলেছেন কথাটা, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, এই মুহূর্তে তাজমহল, মথুরা মসজিদ, কুতুব মিনার, এরকম বিভিন্ন মুঘল আমলের ঐতিহাসিক সৌধগুলোকে নিজেদের দাবি করছে যে সেখানে নাকি মন্দির ছিল। আমি যেটুকু জানি সেটা হচ্ছে ইসলামে বা কোরআনে কোনো অবৈধ জায়গায় বা কোনো অন্য ধর্মের সম্পত্তি জোর করে দখল করে বা তাদের মন্দির ভেঙে সেখানে কখনোই মসজিদ করার কোনো অনুমতি নেই ইসলামে। তার মূল কারণ হচ্ছে সেই জায়গাটা অপবিত্র হয়ে যাচ্ছে যখনই আপনি বেআইনিভাবে বা অনৈতিকভাবে জায়গাটাকে দখল করছেন। এখন এই সমস্ত কথা তো আর ভক্তরা বুঝবে না, কিন্তু আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে তথাকথিত হিন্দুদের কাছ থেকে কোনো জমি জমা কিংবা ঘরবাড়ি কিছুই কিনবেন না, সম্পূর্ণ বয়কট করে দিন। না হলে একটা সময় গিয়ে তারা দাবি তুলবে যে এই বাড়িটা, এটা একটা সময় হিন্দুদের সম্পত্তি ছিল বা হিন্দুদের মন্দির ছিল, এই জমিতে এটা ভেঙে মুসলিমরা বাড়ি করেছে। এই এলাকায় মুসলিমদের কোনো কিছুই ছিল না, মুসলিমরা এই এলাকাটা দখল করেছে হিন্দুদেরকে তাড়িয়ে। অতএব এই ব্যাপারে সাবধান থাকবেন। আপনি বাংলাদেশে থাকুন কিংবা ভারতবর্ষে বা এই বাংলায়, প্রত্যেক মুসলিমদের কাছে অনুরোধ, হিন্দুদের কাছ থেকে কিছুই কিনবেন না, এবং নিজের এলাকায়, মুসলিম অধ্যুষিত এলাকাগুলোয় সিসিটিভি ক্যামেরা লাগান, মসজিদে ক্যামেরা লাগান, এমনকি মাদ্রাসাগুলোতেও ক্যামেরা লাগান। কারণ যে কোনো মুহূর্তে তারা কিন্তু ষড়যন্ত্র করে এলাকা উত্তপ্ত করতে পারে, খুনোখুনি, দাঙ্গা হাঙ্গামা করতে পারে। ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, বন্ধুদেরকে সতর্ক করুন, যাতে করে এই আরএসএস বিজেপি যে ষড়যন্ত্র করছে সেই ষড়যন্ত্রে আপনি বা আপনার এলাকার মানুষ, এলাকার হিন্দু সবাই যাতে ক্ষতিগ্রস্ত না হয়, দেশটা যাতে অশান্ত না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সম্প্রীতি বজায় রাখুন। ধন্যবাদ।